হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বাংলাদেশি, তো অনেকেই বলতেছিল যে সুনীল ভাই সবসময় থেকে ইন্ডিয়ান পাকিস্তান ফ্যান দেখেন আপনাদেরকে, তো আজকে বাংলাদেশের মধ্যে কি ভালো ব্র্যান্ডের মধ্যে সিলিং ফ্যান নাই? তো আজকে আপনাদের জন্য বাংলাদেশি ভালো ব্র্যান্ডের মধ্যে যেটাকে বলে আকিজ ইলেকট্রিক লিমিটেড। বাংলাদেশে কিন্তু একটা কোম্পানি, সবচেয়ে পুরনো কোম্পানি যেটা আকিজ কোম্পানি, যেটা আকিজ ফ্যান। এখন আকিজের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনি নেটে সার্চ দিলে বুঝতে পারবেন যে আকিজের কী কী প্রোডাক্ট আছে। তো আজকে 7 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন কিন্তু সবচেয়ে বড় কথা, 7 বছরের মধ্যে আকিজ কোম্পানির যেটা সিলিং ফ্যান, 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সিলিং ফ্যানেতে, তাও আবার 56 ইঞ্চি। তো আমি আজকে ডিটেলটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন আকিজ ফ্যান টেকনিক্যাল আকিজ কোম্পানি স্পিড রেডিমেড 220B, আর সবচেয়ে স্পিড যেটাকে বলে আমরা বাংলাদেশের যে আরপিএম স্পিড করি, তো আরপিএম হচ্ছে 310 আরপিএম, তার ফ্রিকুয়েন্সি চার্জ হচ্ছে 50 ওয়াট, মাত্র 68 ওয়াট। এই প্রথম 68 ওয়াটের সিলিং ফ্যান যেটা আকিজ কোম্পানির। অন্যান্য ব্র্যান্ড দেখবেন, আমি নামগুলো বলবো না, অন্যান্য ব্র্যান্ডগুলো দেখবেন যে 80 ওয়াট, 75 ওয়াট, 90 ওয়াট, 110 ওয়াট। তো আজকে কিন্তু আকিজেই মাত্র 68 ওয়াটের সিলিং ফ্যান নিয়ে আসলো। আর দেখতে অফ হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা সিলিং ফ্যান দেখেন ভিউয়ার্স, খুবই মানে যেটা সুন্দরই বলা যায়। আর এটা পাখাটা পাবে না ফুল পাখা, আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনো দিন জং ধরবে না, মচে পাবে। তো এটার সাথে কী পাবেন, এটার সাথে 2টা ক্যানাপি পাবেন, যে আকিজ কোম্পানির 2টা ক্যানাপি পাবেন, তারপরে যে ওয়ারেন্টি কার্ড, তারপরে হচ্ছে যে তারগুলো পাবেন, তারপর রডটা পাবেন, যে কবজিটা পাবেন, সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। তো একটার মধ্যে দেখেন আগে যে লুকিংটা দেখেন কতটা সুন্দর দেখেন। আর আরেকটা জিনিস হচ্ছে, তো যেটা বলে আকিজ কোম্পানি কিন্তু একটা নাম্বার 1 ব্র্যান্ড, সেগুলো যে দেখে আকিজ ফ্যান, তারপরে যে ছুঁয়ে যাক প্রকৃতি হাওয়া, যেটা হিমেল হাওয়া সিলিং ফ্যান, তারপর যে 30% এনার্জি সেভিং। মানে একটা কথা বলছে, বাংলাদেশে এই প্রথম 68 ওয়াটের সিলিং ফ্যান কিন্তু একমাত্র আকিজ কোম্পানি নিয়ে আসলো। আর হচ্ছে এটার 56 ইঞ্চি, যেটাকে বলে সবচেয়ে মানে কী বলবো, মানে এতটা স্মুথ বাতাস। আর দেখেন পাখাটা পাবেন অ্যালুমিনিয়াম পাখা, অ্যান্টি ডাস্ট করা। মানে এটার মধ্যে আরেকটা কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি যত কিছুই হোক ময়লা ধরবে না, এটা অ্যান্টি ডাস্ট করা। আর একটা জিনিস, এটা যদি পাখাগুলো যদি আপনার কোনো সময় যদি ধুলা ভালো হয়, সেক্ষেত্রে আপনার নর্মালি একটা শুকনো কাপড় দিয়ে মুছলে আপনি অ্যান্টি ডাস্ট কারণে কিন্তু রঙগুলো আপনার কোনো দিন উঠবেও না বা নষ্ট হবে না, যেগুলো হচ্ছে এই জন্য অ্যান্টি ডাস্ট করা রঙ। অ্যালুমিনিয়াম ব্লেড, আর হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর, পিওর কপার যেটাকে বলে পিওর কপার, আর হচ্ছে 310 আরপিএমের সিলিং ফ্যান, অ্যান্ড মাত্র 68 ওয়াট। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় সেখানে চান, তারা আমাদের সময় সেখানে আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে তার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি। বাংলাদেশের 64টা জেলা আমরা টেকনাফ থেকে আমরা হোম ডেলিভারি। তো অনেকে বলতে পারে যে সুনীল ভাই এটার ওয়ারেন্টি বা গ্যারান্টি কী আছে? তো এটা কিন্তু 7 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। শব্দ হবে, চলে না, ঘুরে না, প্রত্যেকটা 7 বছরের মধ্যে আপনি নতুন বডি পাবেন। তো আমি আজকে যেটা আপনাকে বলে দিলাম, এই যে ওয়ারেন্টি গ্যারান্টির যে কার্ডটা, এই যে কার্ড ক্যানাপি থেকে শুরু করে সব কিছু আপনি পাবেন। আর আমরা আরেকটা জিনিস হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখেন এটার বৈশিষ্ট্যগুলো আপনি একটা দেখেন। এই যে 99% বিশুদ্ধ তামার কপার, উন্নত মানের সিলিং মেশিন করা, নিখুঁতভাবে প্রকৃতি তৈরি করা, উন্নত মানের পাউডার কোটিং করা, মানে এভরিথিং শব্দবিহীন, যেটা শব্দবিহীন কিন্তু মানে একটা ফ্যানের এত ফ্যাসিলিটি যদি আপনি চান, তো অবশ্যই আকিজ কোম্পানি নিতে পারেন। সবচেয়ে ভালো মানের সিলিং ফ্যান, সাউন্ডলেস সিলিং ফ্যান, রাজকীয় সিলিং ফ্যান, যেটাকে মানে বাংলাদেশে অনেক পাকিস্তানি ফ্যানের মধ্যে কিন্তু দেখবেন যে রাজকীয়। আজকে বলবো যে আমরা অফ হোয়াইটের মধ্যে যে এত সুন্দর একটা কালার ফ্যান, যেটাকে বলে অ্যান্টি ডাস্ট করার মধ্যে একটা সুন্দর একটা ফ্যান। তো এটার দামটা আমি বলে দেবো। ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইজে দিয়ে থাকে। তো আজকে ধামাকা প্রাইসে থাকবে মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন আকিজ কোম্পানির যেটাকে সবচেয়ে ভালো সিলিং ফ্যান, যেটাকে বলে এনার্জি সেভিং, মাত্র 68 ওয়াটের সিলিং ফ্যান, মাত্র পাবেন 3500 টাকা। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলা আমরা হোম ডেলিভারি। আর যারা অর্ডার করতে চান, তারা অবশ্যই বিকাশ থেকে 500 থেকে 1000 টাকা বিকাশ করেন, বাকি টাকাতে মাল উঠায় নিতে পারেন আপনাদের পছন্দের যে কোনো কুরিয়া, সুন্দরবন, এসে পরিবহন, পাটাও, রেডেক, যে কোনো কুরিয়া দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।